শব্দটি শুনুন। কোনো সাউন্ডে গেলে এই ফোনটিতে কিন্তু প্যাট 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 একটি শব্দ হচ্ছে। এটি কেন হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স। Redmi Note 9 Pro এই ফোনটিতে মূলত অনেক ধরনের সমস্যা ছিল। এই ফোনটি হাত থেকে পড়ে যাওয়ার পর ফোনটি ডেড কন্ডিশনে ছিল এবং ফোনটি অন হতো না। তো এই ফোনটির অনেক কাজ করা হয়েছে। বর্তমানে যে প্রবলেমটি রয়েছে সেটি হচ্ছে সাউন্ডের প্রবলেম। আর এই ফোনগুলোতে কিন্তু সাউন্ড প্রবলেমের জন্য ইতিপূর্বে আমার আরেকটি ভিডিও রয়েছে যে ফোনটি আমি সিপিইউ রিবোলিংয়ের মাধ্যমে কিন্তু আমি সাউন্ডটি প্রবলেম সলভ করেছিলাম, আর সেই ফোনটিতে কিন্তু কোনো ধরনের সাউন্ড ছিল না। আর এই ফোনটি কিন্তু ফিজিক্যাল ড্যামেজ, এটি দেখেই বোঝা যাচ্ছে। এই ফোনটি হচ্ছে হাত থেকে পড়ে যাওয়া এবং প্রচণ্ড রকমের আঘাত পাওয়া ফোন। তো আমি মাদারবোর্ডটি টোটালি ভালোভাবে একটু দেখে নেব, আপনাদেরকেও দেখাবো। আর দেখুন, এই ফোনটির প্রতিটি শেল কিন্তু খোলা হয়েছে। আর যেহেতু প্রত্যেকটি শেল বেঁকে ছিল, মানে আঘাত লেগে বাঁকা হয়েছিল, সেজন্য শেলগুলো খুলে নিচে যে মাদারবোর্ডটির কোনো আইসি বা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটি কিন্তু চেক করা হয়েছে। তো অ্যাকচুয়ালি এই ফোনটি যেহেতু পাওয়ার সম্পূর্ণ কমপ্লিট রয়েছে, এখন বর্তমানে শুধু সাউন্ডের প্রবলেম এবং পাশাপাশি এই ফোনটিতে আরেকটি কমপ্লেইন রয়েছে, সেটি হচ্ছে যে সিম কানেক্ট পায় না। যদিও একটি টেকনিশিয়ান ভাইয়ের এটি ফোন, তো তারপর আমি এ টু জেড সব কিছু দেখে নিচ্ছি। আর আপনারা জানেন যে ম্যাক্সিমাম কাজ আমি সিপিইউ রিবোলিংয়ের যে কাজগুলো সেগুলোই আপলোড করি, কারণ ব্যতিক্রম যে কাজগুলো এগুলো যে একেবারে করি না তা কিন্তু নয়, কিন্তু এই কাজগুলো থেকে অনেক প্রশ্নের উৎপত্তি হয়, যে কারণে কিন্তু ব্যতিক্রম কাজগুলো আমি আপলোড করি না। এর পিছনে বড় একটি কারণ রয়েছে, কারণ প্রচুর রকমের ব্যস্ত থাকতে হয় প্রতিনিয়ত, আর অনেক ধরনের প্রশ্নের জবাব দেওয়া একার পক্ষে আমার সম্ভব না, যে কারণে শুধু সিপিইউ রিবোলিংয়ের কাজগুলো আপলোড করি। আর আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে শুধু সিপিইউ রিবোলিং ছাড়া আর কিছু করে না। তো আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘ একটি সময় কিন্তু আমি শুধুমাত্র ক্রিটিক্যাল ফল্ট ফাইন্ড আউটগুলো করা নিয়ে অনেক ব্যস্ত থেকেছি, কিন্তু এখন বর্তমানে সময় পাচ্ছি না, যে কারণে অনেক ফোনই আমি এখন কাজ করি না, শুধুমাত্র প্রসেসর রিবোলিং করতে করতেই দিন শেষ হয়ে যায়। তো আমার শপে আরও লোক রয়েছে যারা ফল্ট ফাইন্ড আউট করে। তো আমি আজকের এই প্রবলেমটি ফিক্স করার জন্য আমি দেখব এটি হয় মূলত যে শব্দটি হচ্ছে এটি অ্যাম্পিয়ার ফেইল্ড হলে এরকম হয়। দেখুন, এই যে এখানে একটি কয়েল রয়েছে, বুস্টিং কয়েল, আর এই কয়েলটি কিন্তু আমি দেখতে পাচ্ছি এটি ভাঙা, এটি নিচে ভেঙে আছে, বাট উপর থেকে দেখে একদমই বোঝা যায় না। যেহেতু সাউন্ড ঠিকমতো কাজ করছে, মানে সাউন্ড অডিও কাজ করছে, বাট সাউন্ডের যে লো ভোল্টেজ বা লো অ্যাম্পিয়ার হলে যেরকম শব্দ হয় এটি কিন্তু সেই শব্দ। আপনারা মনে রাখবেন, যখন একটা সাউন্ড সেক্টরে বা সাউন্ড সেকশনে যদি সাউন্ড আইসিতে পর্যাপ্ত ভোল্টেজ না পায়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শব্দ হতে পারে। অনেক অ্যাম্পলিফায়ার বা অনেক ছোট ছোট আপনার যে সাউন্ড বক্সগুলো আছে সেগুলোতে যখন ব্যাটারি লো হয়ে যায় তখনও কিন্তু এই ধরনের শব্দ হয়। তো বিষয়গুলো একদমই সিম্পল একটি বিষয়। আপনাদের ফল্ট ফাইন্ড আউট করতে হবে এভাবে যে এটি লো অ্যাম্পিয়ার লো ভোল্টেজের কারণে কিন্তু এরকম হতে পারে। সেটি হতে পারে এই যে যেমন কয়েলটি ভাঙা ছিল, বা এই কয়েলটি আমি চেঞ্জ করে দিলেই প্রবলেমটি আশা করি সলভ হয়ে যাবে। এই কয়েলটি ভাঙা থাকার কারণে কিন্তু ভোল্টেজটি পর্যাপ্ত যে অ্যাম্পিয়ার যেটি বুস্ট কয়েল সেটি কিন্তু প্রপারলি কাজ করছে না, যে কারণে এই সাউন্ডটি এরকম হচ্ছে। এর পাশাপাশি হতে পারে যে এই কয়েল থেকে যে লাইনটি আইসিতে চলে গেছে সেই লাইনের মধ্যে যদি কোনো ড্যামেজ হয়, ফাঙ্গাস হয়, পুড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটি হতে পারে। সেই সাথে হতে পারে আপনার যে স্পিকার পর্যন্ত যে ওয়্যারটি গিয়েছে সেই ওয়্যারে পর্যাপ্ত অ্যাম্পিয়ার বা একটি মোটা লাইন সেটি যদি অনেক সরু বা চিকন লাইন দিয়ে আপনি করে দেন, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের শব্দ হতে পারে। এই বিষয়গুলো একদমই সাধারণ বিষয় হলেও আমি আলোচনা করলাম, কারণ রিসেন্টলি এই ধরনের একটি প্রবলেম নিয়ে আমাকে একজন মেসেজ করেছে, যে কারণে এই কাজটির ভিডিওটি আমি শেয়ার করলাম। সবচেয়ে বড় কথা হলো যে আপনার প্রবলেম ফল্ট ফাইন্ড আউটের বিষয়ে প্রচুর বিচক্ষণ এবং সতর্ক থাকতে হবে, যে আপনার কাজটি যেন অন্ততপক্ষে 50%-এর উপরে আপনার সম্ভাবনা থাকে যে আপনি যে কাজটি করছেন সেটির সমাধান হওয়ার জন্য যথেষ্ট। কারণ অনেক সময় আমরা একেবারেই ভুল কাজ করে বসি, দেখা যায় প্রবলেমটি আসলে এক জায়গায় আর আমরা পুরোপুরি অন্য জায়গায় কাজ করছি।
আরেকটি বিষয় হলো যে আপনি যে কাজই করেন না কেন সেই কাজের ব্যাপারে আপনাকে এইটুকু অন্তত খেয়াল রাখতে হবে যে আপনি কাজটি ঠিক না হলেও অন্তত পূর্বের অবস্থায় যেন থাকে। এতে করে কি হবে, এই কাজটি পরবর্তী সেক্টরে যখন আপনি ফল্ট ফাইন্ড আউট করবেন, পূর্বের বিষয়টি নিয়ে আর টেনশন করতে হবে না। তো যা হোক, আসলে বিভিন্ন ধরনের ভিডিও আমি শেয়ার করতে চাই, কিন্তু আপনাদেরকে বলে রাখি আমার ব্যক্তিগত কিছু প্রবলেম রয়েছে, যে কারণে আমি একদমই সময় পাই না। অনেক প্রশ্ন বা অনেক অ্যান্সার আমি হয়তো করতে পারি না। আর একঘেয়েমি মনে হলেও আমি এখন প্রসেসরের কাজই করছি, এটি সত্য। প্রসেসরের প্রচুর পরিমাণে কাজ আমি করছি। আমার শপে আরও ফল্ট ফাইন্ড আউট করা, টাচ ডিসপ্লে, ব্যাটারি, বিভিন্ন ধরনের কাজ হয়, সেই কাজগুলো অ্যাকচুয়ালি আমি করি না। সেই কাজগুলোর জন্য আপনারা যদি কেউ সার্ভিস নিতে চান, আর সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আর ভিন্ন ভিন্ন কাজের জন্য, ভিন্ন ভিন্ন সমস্যার জন্য সময়ও লাগতে পারে ভিন্ন। সেই সাথে আপনার যে কস্টিং সেটিও কিন্তু ভিন্ন হতে পারে। অনেকে আছে যে শুধুমাত্র তার প্রবলেমটি বলেই মনে করেন যে তার কস্টটি জিজ্ঞেস করেন। আসলে এভাবে কোনো কাজের কস্ট বলা যায় না। একটি কাজ কতক্ষণ সময় লাগবে সেটিও বলা যায় না। যখন স্টেপ বাই স্টেপ সেটিকে ডায়াগনোসিস করা হয়, তারপরে হয়তো কোনো একটি প্রবলেম বেরিয়ে আসে। তবে বর্তমানে অনলাইনে যে কাজগুলো করছি এগুলো 100% যেন আমি সার্ভিস দিতে পারি, কেউ যেন এই কাজগুলো নিয়ে রিটার্ন না যেতে হয়, আমি সেভাবে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। প্রত্যেকটি ফোনই যেন রিপেয়ার হয়, কারণ অনেক দূর থেকে পাঠান বা অনেকে আসেন, তারা যেন সেই কাজগুলো স্বাচ্ছন্দ্যে করে নিতে পারেন, সেই জন্য আমি সেই কাজটি করছি। তো এবার আমি সাউন্ড চেক করে নেব, এবং দেখুন আলহামদুলিল্লাহ আমার ফোনের সাউন্ড কিন্তু ওকে হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। আসলে একটি ফোনের যে কাজ, সেটি বিভিন্ন রকমের কাজ হতে পারে। একটি সিপিইউ রিবোলিং করে সলভ করলাম, আর একটি কয়েল চেঞ্জ করে করলাম। আবার এই ফোনই হয়তো বা কয়েল থেকে না হয়ে অন্য কোথাও থেকে প্রবলেম হতে পারত। তো বিষয়টি এরকম না যে মুখস্থ একটি কাজ বলে দেওয়া যাবে যে এই জায়গা থেকে প্রবলেম। আপনাকে প্রচুর পরিমাণে জানতে হবে এবং সেই বিষয় নিয়ে অ্যানালাইজ করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক বাটন প্রেস করে যাবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় এই ধরনের ভিডিও না পেলেও মাঝে মাঝে পাবেন।